গায়েজ, আজকে আমার কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠেই আমি রুফটপে যাচ্ছি। রুফটপ থেকে আপনাদেরকে সি ভিউটা দেখাবো এবং আমি নিজেও উপভোগ করব। ওয়াও! আমার হোটেলের ছাদ থেকে সমুদ্রের দৃশ্যটা আসলে খুবই অসাধারণ, অপূর্ব। রুফটপ থেকে বিচের এই ভিউ, ওয়াও, জাস্ট ওয়াও। ভোরবেলায় সমুদ্রের সৌন্দর্যটাই আলাদা। যখন ছাদ থেকে দেখবেন সেটার অনুভূতি আরেক রকম। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে চলে আসছি। আসলে ক্যামেরায় বন্দি করা দৃশ্য আর সরাসরি দেখার মধ্যে অনেক ব্যবধান। একদম সকাল, আমি একা ছাদের উপর, আর কেউ নেই। হোটেলের ফ্রন্ট সাইড অ্যাঙ্গেল থেকেও সমুদ্রটা দেখা যাচ্ছে। নিচে ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে সুইমিং পুল, আর একদম ফ্রন্ট সাইড হচ্ছে এইটা এন্ট্রেন্স, সামনে ডান দিকে। ছাদ থেকে নেমে নিচে চলে আসলাম। খুব সকাল, সম্ভবত বেশিরভাগ মানুষই ঘুমাচ্ছে। আমি একটু হাঁটাহাঁটি করি। হোটেলের এই দিকটা থেকেও সমুদ্রটা দেখা যাচ্ছে। আমার রুম নাম্বার 348। বেডটা একটু অগোছালো, কারণ একটু আগে আমি ঘুম থেকে উঠে গিয়েছি, এখনও হাউসকিপিং আসেনি। আমার রুমের উইন্ডো থেকে বাহিরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। আমার উইন্ডো থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এখন সকালের নাস্তা খাবো, নাস্তা খেয়ে ঘুরতে বেরোবো। ব্রেকফাস্ট শেষে বের হয়ে পড়েছি মেরিন ড্রাইভ রোডে, যতটুকু যাওয়া যায়। এই রোডে সমুদ্র দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে আনন্দ, সেটা ভাষায় ব্যক্ত করা অনুচিত। একমাত্র যেই আনন্দ উপভোগ করেছে সেই আমার মনের অভিব্যক্তিগুলি উপলব্ধি করতে পারবে। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। 122 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। সুইজারল্যান্ডের নিউ সেভেন ওয়ান্ডার্স ফাউন্ডেশন নামীয় বার্নার্ড ওয়েভারের ব্যক্তি মালিকাধীন প্রতিষ্ঠান কর্তৃক 2000 সালে দ্বিতীয়বারের মতো বিশ্বের প্রাকৃতিক নতুন সপ্তাশ্চর্য নির্বাচন প্রতিযোগিতায় আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতটি কয়েকবার শীর্ষস্থানে ছিল। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ সে তার রূপ পরিবর্তন করে। ইহা আসলেই একটি আশ্চর্যের বিষয় যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতটি আমাদের দেশে। আমরা সামনের দিকে এগুচ্ছি। রাস্তার দুপাশে গাছপালায় ঘেরা, তার এক পারে সমুদ্র, অপর পারে পাহাড় বেষ্টিত, সত্যি অপরূপ। হিমছড়ি পুলিশ ফাঁড়ির কাছে আমাদেরকে একটু স্লো হতে হয়েছে।
এখানে চেকপোস্টে সবাইকেই একটু স্লো হতে হয়। আমার কাছে মনে হয় পৃথিবীর সবথেকে সুন্দর ড্রাইভওয়েটাই এইটা, যেটা দিয়ে আমরা যাচ্ছি এখন। আমরা ডাব খাওয়ার জন্য একটু নেমেছি মারমেড বিচ রিসোর্টের কাছে। ডাব কত করে? হ্যাঁ, এটা কত করে আর ওটা কত করে? আর ওটা কত করে রাখবে? এগুলা চারটা দিবা, কত করে রাখবা? 30 টাকা করে দিই। হ্যাঁ আচ্ছা 40 টাকা করে দাও। চারটা নিতেছি, 4টা দাও, দিল্লি দাও, নাহলে ডাবের অভাব নেই রাস্তায়। দিবা? হ্যাঁ 4টা ভালো দেখে কাটো। এখানে দামাদামি করে খুব সস্তায় ডাব পাওয়া যায়। 40 টাকা করে যে ডাব নিলাম, আমাদের ঢাকায় তার মূল্য 70 থেকে 80 টাকা। ডাব কি কিনানো না নিজের গাছের? ও, আমরা ঠিক মারমেড বিচ রিসোর্টের কাছে ডাবের জন্য নেমেছি। ডাব খাওয়ার মজাই আলাদা। রয়্যাল টিউলিপের সামনে চলে এলাম। কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য ব্যক্ত করে শেষ করা যাবে না। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান মহোৎসব শারদীয় দুর্গাপূজার মহান বিজয় দশমীতে প্রতিমা বিসর্জনের সময় সমুদ্র সৈকতে লাখো মানুষের পদাচরণ হয়। ততদিন কক্সবাজারে আমার থাকা হবে না, তাই প্রতিমা বিসর্জন এইবার আমার দেখা হবে না। বাইক রাইডে যাচ্ছি। সমুদ্রের পাড়ের বাইক রাইডের মজাই আলাদা। রয়্যাল টিউলিপ থেকে ইনানি বিচ, ইনানি বিচ থেকে রয়্যাল টিউলিপ। যাকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম সে আসলে ঠিকভাবে শ্যুট করতে পারেনি, তবে বাইক রাইডটা বেশ উপভোগ করেছি। রাইড শেষে এখন আমাদের ফিরে যাবার পালা, তাই আমরা ফিরে যাচ্ছি। এখানে বিভিন্ন জায়গায় জায়গায় চেকপোস্ট আছে। টেকনাফ দিয়ে মায়ানমারের বর্ডার থাকার কারণে নিরাপত্তার স্বার্থে এত সব চেকপোস্ট। ফিরে এসে সরাসরি দুপুরের খাবারের জন্য চলে যাচ্ছি। আজ আমাদের খাবারে থাকছে ডাল, রূপচাঁদা ফ্রাই, লইট্টা ফ্রাই, আলু ভর্তা, চিংড়ি মাছ, ভাত এবং কোরাল মাছ। খাওয়া দাওয়া শেষে হোটেলে ফিরে এলাম।
এখন রুমে যেয়ে একটু বিশ্রাম নিব। এখন সন্ধ্যা, হোটেল লবিতে লাইভ মিউজিক হচ্ছে। চলুন আমরা একটু মিউজিক উপভোগ করি। মিউজিক শেষে রুফটপে যাব। হোটেলের রুফটপে চলে আসলাম। রুফটপ কিচেনে খাবারের আয়োজন চলছে। রুফটপ কিচেনটা লাইভ কিচেন। যদিও সকালবেলা রুফ একদমই খালি ছিল, আমি যখন এসেছিলাম তখন কিছুই ছিল না। সন্ধ্যার পর থেকে এখানে কিচেনের আয়োজন করা হয়। রুফটপে বসে খাবার খাওয়ার আনন্দটাই অন্যরকম। চলুন আমরা একটু কিচেনটা ঘুরে দেখি। আমাদের রেড স্ন্যাপার গ্রিল চলে এসেছে। যদিও এখানে ফিশ একটু এক্সপেন্সিভ, তাই বলে রুফটপে বসে খাবার খাওয়ার আনন্দ তো আর মিস করা যায় না। আবারও হোটেল লবিতে চলে এলাম। আপনাদেরকে হোটেল ওশান প্যারাডাইজের লবিটা একটু দেখাই। এখন ডিনার টাইম। একটু পরে ডিনারে বের হব। আজকে ডিনারটা বাইরে করব। ডিনারের উদ্দেশ্যে রওনা হলাম। আজকে ডিনারে শুধু ফিশ থাকবে। আমি সবসময় সমুদ্রের পাড়ে আসলে সবার আগে ফিশ প্রেফার করি। প্রথমেই ওদের এখানে লবস্টার তথা গলদা চিংড়ি নিলাম বারবিকিউ করার জন্য। পোপাইস চিকেন অ্যান্ড সি ফুড। লবস্টারগুলো রেডি, এখন খাওয়ার পালা। লবস্টারটা তো আপনি করেছেন না? সামনে আসেন। এটা আসলে কেমনে আপনারা ক্লিন করার পরে কেমনে কি করেন? এটাকে প্রথমে আমরা ক্লিন করার পর এটা ম্যারিনেট করে দিই। মরিচ আছে, আপনার লবণ আছে, তারপর আমাদের স্পেশাল একটা সস আছে, এটা আমরা নিজেরা বানাই। আচ্ছা, এটা সস দিয়ে ম্যারিনেট করে তারপর আমরা কিছুক্ষণ রেখে তারপর এটাকে বারবিকিউ করি। ঠিক আছে, থ্যাংক ইউ। অনেস্টলি লবস্টারের টেস্ট ভালো ছিল না, তাই আমরা পাশের রেস্টুরেন্টে আসলাম। সি শোর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। দেখি ওদের খাবারের টেস্ট কেমন হয়। ওদের কাছ থেকে কাঁকড়া নিলাম, টুনা নিলাম আর স্কুইড নিলাম। আমাদের সি ফুডগুলো প্রায় রেডি। শেফ তার ফাইনাল কাজ করতেছে। দেখেই মনে হচ্ছে টেস্ট অনেক ভালো হবে।
এইটা আমাদের স্কুইড, কাঁকড়া এবং টুনা হয়ে গিয়েছে, স্কুইডটাই বাকি ছিল, সেইটাও হচ্ছে। এইটা কাঁকড়া, এইটা টুনা আর এটা স্কুইড। ওদের খাবারের টেস্ট খুব ভালো ছিল। ডিনার শেষে হোটেলে ফিরে যাচ্ছি। হোটেলে চলে এলাম। করোনার কারণে প্রতিটা যানবাহনের চাকার মধ্যে স্প্রে করা হচ্ছে। এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ব, কারণ সকালেই আমাদের ফ্লাইট। রুমে চলে আসলাম, একটা কফি খেয়ে নিই। গুড নাইট, সকালে দেখা হবে। গাইজ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সরাসরি নাস্তা খেতে চলে আসলাম। আজকে আমরাই মনে হচ্ছে ওনাদের প্রথম গেস্ট। নাস্তা খেয়ে বের হয়ে পড়তে হবে, কারণ সকাল 9:05 আমার ফ্লাইট। টেবিলে নাস্তা নিয়ে বসেছি, এখন খাবো। নাস্তা খাওয়া শেষে বের হয়ে পড়লাম। ব্যাগেজ রাতেই গোছানো ছিল। কক্সবাজার এয়ারপোর্টের উদ্দেশ্যে গাড়ি রওনা হয়ে গিয়েছে। আমরা যথাসময়ে এয়ারপোর্টে পৌঁছে যাব। কক্সবাজার বিমানবন্দরে এসে পৌঁছে গিয়েছি। ব্যাগেজ স্ক্যানিংয়ে দিয়ে ভিতরে চলে আসছি। বোর্ডিং পাসটাও নিয়ে নিলাম। এ হচ্ছে কক্সবাজার ডোমেস্টিক এয়ারপোর্ট। সব যাত্রীরা এখানেই ওয়েটিংয়ে থাকে। এখন প্লেনে উঠব। আমাদের প্লেন রেডি। সব যাত্রীরা হেঁটে প্লেনে চলে যাচ্ছে। নোভোএয়ারের VQ922-তে আমাদের ফ্লাইট। নোভোএয়ারে করে আজকে চলে যাব। প্লেনটি রানওয়েতে যাচ্ছে। অনলি 1 ঘন্টার ফ্লাইট। খুব বেশি সময় লাগে না কক্সবাজার থেকে ঢাকা পৌঁছাইতে।
নোভোএয়ারের VQ922 রানওয়েতে এসে পৌঁছেছে। এখন টেক অফের জন্য রেডি, এক্ষুনি টেক অফ করবে। আমরা ধীরে ধীরে আকাশের দিকে উড়ে যাচ্ছি। এখন আমরা ভূমি থেকে অনেকটাই উপরে, ধীরে ধীরে আরো উপরে চলে যাব। প্লেন এখন ভূমি থেকে অনেক উপরে, এখন আমরা মেঘের উপরে অবস্থান করছি। প্লেন থেকে মেঘের দৃশ্য খুবই সুন্দর, মনে হয় যেন ছুঁয়ে দেখি। আমরা এই মুহূর্তে মেঘের রাজ্যে অবস্থান করছি। আমরা ঢাকায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করব। প্লেনটা ধীরে ধীরে নিচের দিকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। ধীরে ধীরে প্লেনটা নিচের দিকে নামানো হচ্ছে। ফাইনালি আমরা ল্যান্ড করে ফেলেছি। এক ঘন্টার মধ্যে আমরা ঢাকায় এসে পৌঁছে গিয়েছি। কক্সবাজার টু ঢাকা মাত্র 1 ঘন্টার ফ্লাইট, এখনও প্লেন থেকে নামিনি। এয়ারপোর্টে অনেকগুলো প্লেন সারি সারিভাবে ল্যান্ড করা আছে। গাইস, আমরা চলে এসেছি। এখন বেল্টে দাঁড়িয়ে ব্যাগেজের জন্য অপেক্ষা করছি। ব্যাগেজ নিয়ে সরাসরি বাসায় চলে যাব। আমাদের কক্সবাজারের ট্রিপ শেষ, এখন বাসায় ফিরে যাচ্ছি। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেলে সামনে আমার সবগুলো ট্রাভেলই এইভাবে আপনাদেরকে ইউটিউবে দেখাবো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে সাথে বেল বাটনটি চেপে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিউয়ার্স, আজ এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।